এই যে এখানে স্টুডিও মুডে আছে, লেফট রাইট এসব রয়েছে। আর এখান থেকে এর যে মূল ক্যাপাসিটর আছে সাউন্ড ফিল্টার করার জন্য, এগুলো কিন্তু ফুলে যায় বা ডিস্টার্ব হয়। এক্ষেত্রে দেখুন ফুলে কিন্তু যায়নি, ডিস্টার্বও নেই। নমস্কার বন্ধুরা, দেখুন একটা হোম থিয়েটার আপনাদের দেখাচ্ছি। দেখুন সোনির, এই যে দেখুন লেখাটা আছে, এর মডেল নম্বর হলো HT-RT3। এটা হলো এর যে সারাউন্ডিং বক্সটা থাকে আর কি, ফ্রন্টের সারাউন্ডিং স্পিকার দুটো তো হয়, আর একটা ফ্রন্টের ডলবি সাউন্ড যেটা হয় 3টি স্পিকারের এর রয়েছে। দেখুন, তো এটার উপর রেখেছি আমি আপনাদের যাতে একসাথে দেখাতে পারি। এখানে ডিসপ্লে থাকে, এখানে ডিসপ্লে শো করে। আর এখানে দেখবেন একটা লাইট ব্লু কালারেরও থাকতে পারে, বা এটা ব্লু কালার রয়েছে, ব্লিঙ্ক করে যখন কানেকশন হয় ব্লুটুথ। তো এর একটা সমস্যা রয়েছে, সমস্যাটা বলি। তো বাজছে সব ঠিক আছে, সাউন্ড ঠিক আছে, কিন্তু কিছুক্ষণ চলার পরে সাউন্ডটা স্লো হয়ে যাচ্ছে। এর কি সমস্যার সমাধান করা যেতে পারে কিভাবে, সেটা আপনাদের আজকে দেখাবো। প্রথমে বলি, আপনাদের এই সমস্যা এলে কিন্তু প্রথমে রিসেট করবেন এটা, কারণ এগুলো সফটওয়্যারে চলে তো সোনির এই প্রোডাক্টগুলো। তো প্রথমে রিসেট কিভাবে করতে হয় যদি না জানেন তাহলে কমেন্ট করবেন, আমি দেখিয়ে দেবো কোনো অন্য ভিডিওতে, বা আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। কিন্তু প্রথমে রিসেট করবেন, এই ধরনের সমস্যা এলে রিসেট করে নেবেন। দেখুন এটা পাওয়ার বটম, এগুলো প্রেস করা যায় না, সেন্সর সিস্টেম, টাচ করলেই কাজ করে। আপনার যারা আছে আপনারা জানেন নিশ্চিত। আবার মডেলটা বলছি HT-RT3 সোনির। তো এর কিছুক্ষণ সাউন্ড চললে সাউন্ডটা কি হচ্ছে, একটু স্লো হয়ে যাচ্ছে বা চেপে যাচ্ছে। আবার অফ করে রেখে আবার অন করলে, হয়তো 2 মিনিট বা 1 মিনিট অফ করে রাখার পর আবার অন করলে কি হচ্ছে, সাউন্ড ঠিকঠাক এসে যাচ্ছে। আবার কিছুক্ষণ চললে আধ ঘন্টা হয়তো এরকম বসে যাচ্ছে। এরকম সিস্টেমে আরও কিছু হতে পারে, যেমন ব্লুটুথ দূর থেকে কানেকশন না নেওয়া, বা এই ধরনের আরও সমস্যা হতে পারে। তো এই সমস্যাটা কিভাবে আসে আসুন আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রথমে রিসেট করবেন, রিসেট করার পরে, কারণ অনেক সময় কি হয় সফটওয়্যারে ডিস্টার্ব হয়, যদি সফটওয়্যারে ডিস্টার্ব থেকে হয় তাহলে তো ঠিক হয়ে যাবে রিসেট করলে। আর যদি তারপরেও না হয় রিসেটের পরে, তখন যেটা করবেন এটাকে খুলে নেবেন। দেখুন এটা পেছন দিকটা আমি আপনাদের দেখাচ্ছি। পেছনে এই যে স্পিকারের যে কানেকশন করা, এটা আমি লাগিয়ে রেখেছিলাম আপনাদের দেখাবো বলে। তো এগুলো খুলে নেবেন। খুলে ফেলার পরে ওদিকে কোনো কাজ নেই, আপনারা কি করবেন, এই যে কভারটা আছে যেটা স্পিকারের সামনে ফোন জালি, এর এই পাশ থেকে এখান থেকে খোলা যায়। স্ক্রু ড্রাইভার দিয়ে প্রেসার করে আস্তে আস্তে চেষ্টা করবেন খোলার। তবে খুব জোরে প্রেসার করে চেষ্টা করবেন না যেন ছিটকে বাইরে বেরিয়ে আসে। দেখুন ছিটকে বাইরে বেরিয়ে এলে সমস্যা আছে। এখানে না এই যে ডিসপ্লে আছে, ডিসপ্লে বা ইউএসবি, এখানে কিন্তু কানেকশান রয়েছে, এর ভিতর থেকে কানেকশান দেওয়া রয়েছে। আমি আপনাদের ব্যাক সাইডে দেখাচ্ছি। এই দেখুন এই যে ব্যাক সাইড, এই মেশিনটা কিন্তু ওপরে থাকে, চ্যাপ্টা মেশিন। এর অ্যাম্পলিফায়ার যে মূল মেশিনটা, ওর সামনে থেকে কিন্তু কানেকশান করা রয়েছে। এটাকে এখানে খুলবেন, এই স্ক্রুগুলো, এই স্ক্রু আছে দেখুন, এই 1 2 3 4 5 6টা স্ক্রুগুলো খুলে যে টানলে বেরিয়ে আসবে মেশিন এমন নয়, এভাবে টানবেন না। স্ক্রুগুলো খোলার আগে এই সামনে আপনাদের কিন্তু খুলতে হবে, এই সামনের এই কভারটা। আর এর যে কানেকশান, এখানে ভিতরে গোল করে গ্যাপ করা আছে, এখান থেকে পাতাগুলো লাগানো রয়েছে। সেই জন্য এটাকে হালকা করে খুলবেন প্রথমে, খুলে পাতার কানেকশানগুলো আলাদা করবেন। করার পরে পেছন থেকে এই মেশিনটা এবার এই কভারটা খোলার পরে, এই যে কভারটা আছে এটা খোলার পরে বের করতে পারবেন। করার পরে আপনারা রিপেয়ার করবেন। আসুন আমি একবার খুলে নিই, খোলাটা আপনাদের দেখাচ্ছি, শুধু বলে দিলাম কীভাবে খুলতে হয়। দেখুন বন্ধুরা, মেশিনটা আমি খুলে নিয়েছি এবং স্ক্রুগুলো খুলে ফেলেছি, এই স্ক্রুটা খুলে নিয়েছি। দেখুন এরকম ওপরে সেট করা থাকে এই মডেলের। এটা অ্যাকচুয়ালি কিন্তু ব্লুটুথ কিট। এই যে আমরা ব্লুটুথ কানেকশন করি, তো এটা ব্লুটুথ কিট। এখানে পাতা থাকে, পাতাটা আমি ভিতরে ঢুকিয়ে দিয়েছি, খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে গ্যাপ থেকে বাইরে বের করা থাকে এই যে পাতাটা। তো আমি স্ক্রুগুলো খুলে নিয়ে যাতে সময় না বেশি লাগে, ভিডিওটা যাতে ছোটো করা যায়, এই পাতাটা কিন্তু এখানে লাগানো থাকে। এই কিটটাকে আমরা এক সাইড করে নেব। তো দেখুন এর যে সমস্যা ছিল, সাউন্ড কিছুক্ষণ পরে কমে যায়, এটার কারণে আপনারা দেখবেন বেশিরভাগ হোম থিয়েটারে বা অ্যাম্পলিফায়ারগুলোয় কি হয়, এই যে ক্যাপাসিটারগুলো আছে না, এই যে সাউন্ড ফিল্টার করে যখন আর কি, সাউন্ড যখন আউটপুট করে, দেখুন এখান থেকে আউটপুট হওয়ার জায়গায় এই যে এখানে স্টুডিও মুডে আছে, লেফট রাইট এসব রয়েছে। আর এখান থেকে এর যে মূল ক্যাপাসিটার আছে সাউন্ড ফিল্টার করার জন্য, এগুলো কিন্তু ফুলে যায় বা ডিস্টার্ব হয়। এক্ষেত্রে দেখুন ফুলে কিন্তু যায়নি, ডিস্টার্বও নেই, ঠিক আছে, কোনো ফোলা তো দেখা যাচ্ছে না। আশা করছি এগুলো ঠিক আছে। তাহলে কি কারণে হতে পারে, আপনারা কি করবেন, প্রথমত এটা ব্রাশ করবেন। এখানে যে ধুলোবালি থাকে এগুলো, প্রতিটা বোর্ডটা ভালো করে ক্লিন করবেন পুরোটাই। এছাড়াও অ্যাম্পলিফায়ারের আগে
অর্থাৎ এটা অ্যাম্পলিফায়ার বোর্ড আর এটা কিন্তু পাওয়ার সাপ্লাই বোর্ড। পাওয়ার সাপ্লাইয়ে দেখবেন কোনো সমস্যা আছে কিনা, কোনো ক্যাপাসিটর ফুলে আছে কিনা, যেটা হিট হলে হয়তো কম সাপ্লাই দিতে পারে, সেরকম কোনো সমস্যা আছে কিনা দেখবেন। এছাড়া ক্যাপাসিটরগুলো কিন্তু কিছু কোনো ডিস্টার্ব নেই। এবার যেটা হবে, এর যে কানেকশানগুলো আছে, যেমন দেখুন এখান থেকে কানেক্ট করা, এই কানেকশান ডিস্টার্ব থাকতে পারে, কিন্তু এই কানেকশানগুলো ভালো মজবুত করে লাগানো রয়েছে, গালা দেওয়া রয়েছে এর গোড়ায় এখানে। তো আমি এগুলো আর দেখাচ্ছি না, এগুলো ডিস্টার্ব নেই। এর প্রধান ডিস্টার্ব কোথায় খুঁজে বের করবেন? দেখুন আমি আগেই বলেছি যে সফটওয়্যার প্রবলেম হতে পারে, একবার রিসেট করবেন, রিসেট হওয়ার পরেও যদি ওই সমস্যা থাকে তখনই এটা করতে হবে। এটা ভালো করে বোর্ডটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, আমি পরিষ্কার, এতে তেমন কিছু ধুলো নেই, ধুলো ময়লা, তবুও আমি একবার এর গোড়াগুলো এভাবে পরিষ্কার করে নেব। এটা তেমন ধুলো নেই, কিন্তু যেটা মূল বিষয় হলো সেটা হলো দেখুন এই কানেকশন পাতাটি দেখুন, আমি যখন খুলেছিলাম এটা লক্ষ্য করছিলাম, এই পাতাগুলি দেখুন এর গায়ে এক ধরনের রাস্টিং হয়ে গেছে। জানি না ক্যামেরা খুব ভালো করে দেখা যাচ্ছে কি না, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা অবশ্যই করবো, একটু জুম করে নিচ্ছি। একটু কালচে কালচে টাইপের হয়ে গেছে। তো এটাকে কি করবেন, ইরেজার বা রাবার যেটা বলে পেন্সিলের কালি মোছে, ওটা দিয়ে পরিষ্কার করে নেবেন। যদি হাতের কাছে না থাকে তাহলে একটু কিছু দিয়ে এগুলোকে এভাবে পরিষ্কার করার চেষ্টা করবেন। এখানে কি হয় শুনুন বিষয়টা, যখন মেশিনটি কিছুক্ষণ চলে, এখানে লুজ কন্ট্যাক্ট হলে না কি করে, হিট হয়। আর হিট হলে বিদ্যুৎ সবসময় জানেন কমে যায়, সেমিকন্ডাক্টরে কাজ করে, সেমি কন্ট্যাক্ট যেন না হতে পারে সেই জন্য ইরেজার দিয়ে মুছে নেওয়া প্রথমে, কারণ এটা ব্লুটুথ সাপ্লাই, মূল সাপ্লাই যদি কমে যায় সব সাউন্ড সিস্টেম কিন্তু কমে যাবে। এই কারণে এটা এবং এর গোড়া এখান থেকে এটা খুলে নেওয়া যায়, এটা টেপ মারা দেখুন, এই যে টেপটাকে তুলে নিয়ে এটা খুলে নেওয়া যায়, এই যে এটাকেও খুলে নিয়ে পরিষ্কার করা। তো যেহেতু এটা বাইরের পজিশনে ছিল, এটাই বেশি নোংরা হবে আশা করছি, বা হয়েছে, ওটা অতটা হবে না। যাই হোক আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে পরিষ্কার করে লাগাচ্ছি। দেখবেন এইটা করলে আপনাদের 100 কিন্তু এই সমস্যার সমাধান হবে। প্রথমে রিসেট করতে হবে, রিসেট করে সফটওয়্যার যদি না প্রবলেম হয়ে থাকে তাহলে জানবেন এখানে প্রবলেম, এইভাবেই ঠিক হয়ে যাবে। আর বাকি থাকলে যে এসএমটি ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন, এগুলো খুব একটা ডিস্টার্ব আসে না, আমি দেখিনি আসতে। তো যাই হোক, যদি এরপরে না হয় ওগুলো ভালো করে চেক করতে হবে, কিন্তু খুব কম ওগুলো ডিস্টার্ব আসে। এই বড়ো ক্যাপাসিটরগুলো ফুলে যায়, বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়। এগুলো যখন ঠিকই আছে তাহলে বুঝতে হবে যে আমাদের এই কন্ট্রাক্টরের প্রবলেম হচ্ছে, মানে এগুলো যখন কিছুক্ষণ চলছে একটাতে হিট তো হয় সব কিছু। যেমন দেখবেন একটা হিটসিং লাগানো আছে, এর তলায় একটা আইসি আছে, এখানে একটা হিটসিং আছে। তো এই হিটসিংগুলো আছে মানে তো এটা হিট হয়। তো সেই সঙ্গে যখন লুজ কন্ট্যাক্টও করবে, এই যে যেখান থেকে মূল পজিশানে আমাদের আসবে যে বিদ্যুৎ, যে সিগনাল, সে সিগনাল বিদ্যুৎ দুটোই যদি ডিস্টার্ব হয়, সিগনাল বা আসতেও যদি ডিস্টার্ব হয় তাহলে সাউন্ড কমে যাবেই। এই কারণে কিছুক্ষণ চলে এটা কিন্তু অ্যাকচুয়ালি লো হয়ে যাচ্ছে সাউন্ড, অন্য কিছু নয়, ঘাবড়ানোর কিছু নেই। আপনারা খুলে এইভাবে নিজেরাই ঠিক করে নিতে পারবেন। শুধু এই কানেক্টর নয়, যে কোনো যত কানেক্টর আছে সব পরিষ্কার করবেন, সব পরিষ্কার করতে পারেন। এটা অবশ্যই ডিসপ্লের জন্য, এর যে ডিসপ্লে হয় বাইরে যে ডিসপ্লে দেখা যায় সেখানে সেটা কানেকশান, এটাতে কিছু যায় আসে না, তবু আপনারা পরিষ্কার করে নেবেন। মোটামুটি যেখানে যত কানেকশান আছে পরিষ্কার করবেন। এইটুকু করলেই দেখবেন আপনাদের এই ধরনের যে সমস্যা সেটা সলভ হয়ে যাবে। বা ব্লুটুথ কম কানেক্ট করছে, দূরের থেকে নিচ্ছে না, এই ধরনের সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। আশা করছি বোঝাতে পারলাম। যদি না বোঝাতে পারি আপনারা কমেন্ট করবেন, বা যদি অন্য কোনো সমস্যা থাকে সেটা নিয়েও আপনারা কমেন্ট করতে পারেন। আরও একটা জিনিস আপনাদের দেখাচ্ছি দেখুন, এটা যখন আমি খুলেছিলাম তখন কিন্তু এর বডি হচ্ছিল, তখন কি হচ্ছিল, যখন কাভারটি এরকমভাবে লাগানো ছিল আর কি, এভাবে যখন লাগানো ছিল তখন এর যে কোনো প্রান্তে কোথাও হাত দিলে কিন্তু শক লাগছিল। তার জন্য আমি কী করেছিলাম, এখানে স্ক্রু দিয়ে, এই দেখুন স্ক্রুর সাথে একটা তার জুড়ে গ্রাউন্ড করে নিয়েছিলাম, বা আর্থিং কানেকশান দিয়ে দিয়েছিলাম। তো এখানে গ্রাউন্ড দিয়েছিলাম যে বডি হচ্ছে বলে আপনাদের এই সমস্যা হতে পারে এরকম খুলতে গিয়ে। তো আমি এটা পরে দেখলাম যে কোথা থেকে লিকেজ হচ্ছে, আমি ভেবেছিলাম যে ক্যাপাসিটার ডিস্টার্বের জন্য কিন্তু এরকম হচ্ছে, কিন্তু এটা একেবারেই নয়। আমি লাইনটা দিয়ে দিয়েছি দেখুন, এই ফ্যানটি চলছে কিন্তু। এবার দেখুন অ্যাকচুয়ালি এই লিকেজটা কোথা থেকে আসছিল আমি আপনাদের দেখাচ্ছি। তখন কিন্তু আমার হাতে শক লাগছিল, কিন্তু দেখুন এখন এই বডি গার্ড হচ্ছে পুরো খুলে নেওয়ার পরে এটা কিন্তু দেখুন টেস্টটা জ্বলছে না, কিন্তু তখন আমার গায়ে শক লাগছিল। কী করে লাগছিল, এখন কিন্তু আর্থিং আমি করিনি, আর্থিং খুলে নিয়েছি, আর্থিং এখন করা নেই। তাহলে অ্যাকচুয়ালি হচ্ছিল কি, আমি দেখলাম যেটা, এই ক্যাপাসিটার এখান থেকে দেখুন কারেন্ট লিক করছে, এই ক্যাপাসিটার এখান থেকে দেখুন টেস্টারটি গ্লো করছে, বাকি কিন্তু কোথাও নেই।
তো এটা কি হয়েছিল, এই যে বডিটা যখন লাগানো ছিল তখন বডিটার গায়ে এই ক্যাপাসিটার এই প্রান্তটি লেগে যাচ্ছিল এই প্লেটটার গায়ে, সেই জন্য আমাকে শক করছিল, আমি আর্থিং করে নিয়েছিলাম। তো যাই হোক, এটা যদি খোলার সময় আপনাদের হয় এটা একটু বুঝে নেবেন যে এখান থেকে লিকেজ হতে পারে। আপনারা যখন কভার লাগাবেন, এটা খাঁজ করা রয়েছে, লাগার কথা নয়, কিন্তু কীভাবে যে হোক লেগে যাচ্ছিল, তো এখানে একটু কাগজ দিয়ে দেবেন, দেখবেন তাহলে আর এই আর্থিংয়ের যে প্রবলেমটা বা বডি লিকেজ হয়ে শক লাগা, এটা আর হবে না, আর আর্থিংও করতে হবে না। তো আপনারা এই বিষয়টা নিয়ে ঘাবড়ে যাবেন না, এটা খুলতে গিয়ে অনেক সময় হতে পারে। ধন্যবাদ, এইটুকু করলাম ভিডিওটা, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।